তো গাইস ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি অনেক সুন্দর একটি প্লেজে। আর এইখানে থেকে কিছু ভেহিকেলস কালেক্ট করে তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করে দিব। তো বন্ধুরা লেটস গো। তো আমাদের সামনে একটা কার্টুন পড়ে আছে, তো কার্টুনকে আমরা সোজা করে রাখি এবং এই পাশে দেখতে পাচ্ছি একটি কচু গাছের নিচে পড়ে আছে অনেক সুন্দর একটি ভেহিকেলস। আর এটা হচ্ছে একটি রেসিং কার। ও হো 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 বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি রেসিং কারকে কিন্তু আমরা হাতে নিয়ে ফেলেছি। আর এটাকে কিন্তু আমরা এখন অনেক সুন্দরভাবে কালেক্ট করে নিব। ও ইয়েস, এই পিঙ্ক কালারের রেসিং কারটা তোমরা দেখতেই পাচ্ছ, এর 4টি হুইল রয়েছে আর ব্ল্যাকের মধ্যে রয়েছে অনেক সুন্দর হোয়াইট কালারের এই আঁকানোটা। তো ফ্রেন্ডস এটাকেও আমাদের কালেক্টিংয়ে কালেক্ট করে নিব, দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর এই পাশে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটি ভেহিকেলস। ওহো গাইস, এটা হচ্ছে রেড কালারের একটি পুলিশ জিপ। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি রেড কালারের পুলিশ জিপ রয়েছে। আর এটাকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে কালেক্ট করে ফেলেছি। আর এর গেট আপটা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। এটা কিন্তু দেখতে একটি পুরাই রিয়েলিস্টিক একটি পুলিশ জিপের মতন। ও হো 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 হো। তো বন্ধুরা এই রিয়েলিস্টিকের মতন এই পুলিশ জিপটাকে কিন্তু আমরা এখন আমাদের বাস্কেটের মধ্যে কালেক্ট করে ফেলেছি। দেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর এই ভেহিকেলসগুলো আমরা এখন কালেক্ট করব। তো ফ্রেন্ডস আমরা এই পাশে দেখতে পাচ্ছি কত সুন্দর একটি ভেহিকেলস পড়ে আছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটি মিনি পুলিশ বাস। ওয়াও ফ্রেন্ডস, দেখতে কিন্তু অনেক সুন্দর আর এটা কিন্তু নাইস কালারের। ও হো হো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি নাইস কালারফুল একটি মিনি বাস। আর এটাকে কিন্তু আমরা অনেক সহজেই আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব। তো গাইস লেটস গো, সামনের দিকে এগিয়ে যাব এবং এই পাশে দেখতে পাচ্ছি একটি গাছের নিচে পড়ে আছে কত সুন্দর স্পোর্টস মোটর বাইক। আর এই স্পোর্টস মোটর বাইকটাকে আমরা কালেক্ট করে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই স্পোর্টস মোটর বাইকটাকে আমরা অনেক সুন্দরভাবে কালেক্ট করে ফেলেছি। আর তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর এই বাইকটি। আর এর পিছনের যে হুইলটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এর সামনের যে হুইলটা বন্ধুরা এটাও কিন্তু অনেক সুন্দর। ও হো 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 ফ্রেন্ডস, নাইস কালারফুল গর্জিয়াস লুক একটি মোটর বাইকটি কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি এবং এটাকে আমরা কালেক্টিং বক্সে রেখে দিব। দেন আমরা সামনে গিয়ে যাব আরও দেখব এই পাশে কি রয়েছে। আর এই গাছের নিচে দেখতে পাচ্ছি একটি রিভলভার। আর এটা কিন্তু অনেক সুন্দর নাইস কালারফুল, তোমরা দেখতেই পাচ্ছ। ওহো হো ফ্রেন্ডস দেখো, তো এটা কিন্তু দেখে মনে হচ্ছে একটি রিয়েলিস্টিক একটি পিস্তল। আর এই পিস্তলের মডেল নাম্বারটা হচ্ছে বন্ধুরা 3030 বাংলাদেশ মেড ইন। ওহো হো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি রিভলভার। ওহো ফ্রেন্ডস এটাকেও আমাদের কালেক্টিংয়ে কালেক্ট করে নিয়েছি। দেন আমরা এই পাশে দেখতে পাচ্ছি আরেকটি ভেহিকেলস রয়েছে। আর এই ভেহিকেলসটা হচ্ছে একটি ফায়ার রেস্কিউ ট্রাক। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ফায়ার রেস্কিউ ট্রাক আমার হাতে। আর এর কালার কম্বিনেশনও কিন্তু অনেক সুন্দর। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে কিন্তু এই ফায়ার রেস্কিউ ট্রাকটি অনেক সুন্দর দেখতে। আর এর যে 4টি হুইল রয়েছে সেগুলোও কিন্তু অনেক জোস। আর লোহার পাটটাও বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো গাইস এটাকে আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিয়েছি। দেন আমরা সামনে এগিয়ে যাব, দেখব আরও কি সুন্দর ভেহিকেলস আমাদের জন্য অপেক্ষা করতেছে বন্ধুরা। তো সামনে যেতে না যেতেই দেখতে পাচ্ছি এই পাশে এই গাছের নিচে বসে আছে একটি নাইস কালারফুল ব্যান্টেন কার। ও হো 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 বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ব্যান্টেন কারকে আমরা এই ব্যান্টেন কারকে কিন্তু আমরা কালেক্ট করে ফেলেছি। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এর যে অনেক সুন্দর কালার কম্বিনেশন রয়েছে বন্ধুরা, এটা হচ্ছে ইয়েলো কালার এবং ব্ল্যাকের মধ্যে নাইস কালারফুল গর্জিয়াস লুক। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ ভেহিকেলস। তো এটাকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে কালেক্ট করে ফেলেছি। তো গাইস এটাকেও আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিয়েছি। দেন আমরা সামনে এগিয়ে যাব এবং দেখব আরও কি সুন্দর ভেহিকেলস রয়েছে। তো গাইস এই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ভেহিকেলস। আর এটাকে কিন্তু আমরা কালেক্ট করে নেব। আর এটা হচ্ছে একটি কার্টুন কার। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এর কালার কম্বিনেশনটা কত সুন্দর করা হয়েছে। আর পুরা গেট আপটাই কিন্তু অন্যরকম, পুরা একটি কার্টুনের মতন এই গাড়িটি।
আর তোমরা দেখতেই পারছো এর জন্য নাম দেওয়া হয়েছে এই গাড়িটির কার্টুন কার। তো এই ফানি মডেলের একটি কার্টুন কারকে আমরা অনেক সুন্দরভাবে কালেক্ট করে ফেলেছি, আর এটা অনেক জোস দেখতে। তো গাইস এটাকে কিন্তু আমরা আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব, দেন আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব। তো বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছি একটি বাস পড়ে আছে, আর এই বাসটা হচ্ছে একটি ডাবল ডেকার বাস। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ একটি ডাবল ডেকার বাসকে আমরা কালেক্ট করে ফেলেছি। এটা হচ্ছে অনেক সুন্দর এবং নাইস কালারফুল, কত সুন্দর সিঁড়ি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরে ওঠার জন্য ওই সিঁড়িটা দেওয়া হয়েছে, আর এর রয়েছে 4টি হুইল, আর তোমরা দেখতেই পাচ্ছ এর হুইলগুলোও কিন্তু অনেক সুন্দর। তো গাইস আমরা এটাকে এখন কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব, দেন আমরা সামনে এগিয়ে যাব। বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে একটি এসি বাস, আর এটা হচ্ছে অনেক সুন্দর নাইস কালারফুল একটি এসি বাস। তো বন্ধুরা এটা কিন্তু একটি চিপ প্লাস্টিক, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো তারপরে এর গেট আপ সেট আপ কিন্তু অনেক সুন্দর। তো গাইস এটাকে আমাদের কালেক্টিং বক্সে কালেক্ট করে নিব, দেন দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।